তাহলে আমার কথা তুমি কি হিসেবে বদনাম করলা? তোমার যে আমি কয় লাখ টাকা কামাইছি আমি। কি ইউটিউবে ভিউজ আইতাছে না, ফেসবুকে ভিউজ আইতাছে না, চ্যানেল গ্রো হচ্ছে না? তো ভিডিও বানাও ভাইরাল মুহিকে নিয়ে, ভিউজও আসবে, চ্যানেলও গ্রো হবে। তাই ভাইরাল মুহিকে নিয়ে ভিডিও বানাইলে ভিউজও আসবে, চ্যানেলও গ্রো হবে। আমার অবশ্য শখ ছিল ভাইরাল মুহিকে নিয়ে একটা ভিডিও করার। যখনই জানলাম যে ভাইরাল মুহি ভিডিও করতে টাকা দাবি করে, তখন আর কি বলবো, গরিব গরিব মানুষ, টাকা পয়সা তো নেই আমার কাছে। তাই আমি ভাবলাম যে আসামের যত ক্রিয়েটর আছে সবাই তো ভাইরাল মুহিকে নিয়ে ভিডিও বানাচ্ছে, আমি এক কাজ করি, ওদের ক্লিপ কেটে কেটে একটু রোস্ট করে দেই, তাতে সাপও মরবে, লাঠিও ভাঙবে না, আই মিন ভিউজও আসবে, টাকাও খরচ হবে না। ঠিক বলেছো। তুমি ঠিক তো দাও কেন? এই সময় কম, শুরু করো। একটা কান ফাটা চর মারমু, ডেলি শুরু করেন ডিসক্লেমার লাগাবার দিন। তো যাই হোক, মহি নামের এই আবাল চোদাটাকে ভাইরাল কে করলো এটা আপনারা প্রথম অবস্থায় জানে নেন। ভাইরাল করলো ইনজামুল ভাই। তো ইনজামুল ভাইয়ের কাছে আমরা জানার চেষ্টা করবো কিভাবে অ্যাকচুয়ালি মহিরে আপনি ভাইরাল করলেন, কনসে দেখি। ডিসেম্বরের 29 তারিখে মহিরে নিয়ে ভিডিও করা